আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ওয়েলকাম করছি আজকের রেসিপিতে। আজকে আমি করে দেখাবো চিকেন ব্রেস্ট দিয়ে ক্যাপসিকাম। অসাধারণ একটি আইটেম, আপনারা কিন্তু অবশ্যই বাসায় এটি একবার হলেও ট্রাই করবেন। আজ আমি সেটি করে দেখাবো। তো চলুন কীভাবে এটি তৈরি করবো সেটার প্রস্তুত প্রণালীতেই চলে যাচ্ছি। এখানে আমি কিছু চিকেন ব্রেস্ট ভালো করে পরিষ্কার করে এরকম চিকন করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু লম্বা করে কেটে নিয়েছি। আমি এই চিকেন ব্রেস্টটাকে এখন ম্যারিনেট করব। তো এটার জন্য আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ বাটা পরিমাণ মতো, রসুন বাটা পরিমাণ মতো এবং আদা বাটা পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া সামান্য করে। আমি এখানে বেশি চিকেন ইউজ করিনি, সো সেই তুলনায় আমি অল্প অল্প মশলা ইউজ করছি। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। আর এখানে আমি ব্যবহার করছি সামান্য একটু তান্দুরি মশলা। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন, যদি হাতের কাছে থাকে তাহলে এটা ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাপরিকা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং টক দই ব্যবহার করছি। আমি প্লেনটা ব্যবহার করছি। এখন এই সবগুলো উপকরণ আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে এটাকে আমি ম্যারিনেট করবো 30 মিনিটের জন্য। তো এটা কিন্তু মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে জাস্ট 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব, নর্মালি রেখে দিব। আর এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, আমি এখানে রান্না করব। তো এখানে আমি সরিষার তেলটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি 2টা তেজপাতা, 2 থেকে 3 টুকরো দারচিনি এবং 4 থেকে 5টা এলাচ। এখন এইগুলোকে একটু হালকা আমি নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আর আমি সেই ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেনটা, এটাকে আমি এখন দিয়ে দেব। আমি এখন এই চিকেনটাকে রান্না করে নিব। আমি কোনো প্রকার পানি ইউজ করব না এখন, কারণ আমি যে ইয়োগার্টটা ব্যবহার করেছি সেটা থেকে অনেকটাই পানি উঠে যাবে। তবে হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে না একটু পানি ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু পানি ইউজ করতে পারেন। তো আমি এখন এটাকে অনেকক্ষণ রান্না করব, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো রান্না করব, আনটিল চিকেনটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর এখানে আমি কিছু ক্যাপসিকাম নিয়েছি, এরকম করে আমি জাস্ট চিকেনের সাইজের মতো করে ছোট করে কেটে নিয়েছি। আর কিছু পেঁয়াজ নিয়েছি, এর সেম ওয়ে এরকম ছোট ছোট করে চিকন করে কেটে নিয়েছি। আর 2 ধরনের ক্যাপসিকাম ব্যবহার করছি, রেড অ্যান্ড ইয়েলো। আপনারা চাইলে আরও বিভিন্ন কালার ব্যবহার করতে পারেন। আর এদিকে কিন্তু আমার চিকেন থেকে অনেকটাই পানি চলে এসেছে। এখন এই পানিটা দিয়ে কিন্তু সিদ্ধ করলেই হবে, রান্না করলেই হবে। এটাকে আমি কিছুক্ষণের জন্য ডেকে রান্না করছি, যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো চিকেনটা কিন্তু পানিটাও শুকিয়ে এসেছে এবং চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। আর একটু আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। চিকেন ব্রেস্টের ক্ষেত্রে এত সময় লাগে না রান্না করতে। আর এখানে আমি ক্যাপসিকামগুলোকে এখন দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি সবগুলো উপকরণ আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি চিকেনটার সাথে। ভালো করে মিক্স করবেন যাতে মশলাটা ক্যাপসিকাম এবং পেঁয়াজের সাথে ভালো করে লেগে যায়। তো আমি এটাকে আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। ক্যাপসিকাম মূলত কিন্তু আমরা সালাদে ব্যবহার করে থাকি, কিন্তু রান্নার ক্ষেত্রে এত বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। এটা খুব সহজেই নরম হয়ে যায়, খুব অল্প সময় রান্না করলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ মাঝখানে হালকা ফাল্টি করে দিয়ে দিয়েছি। সো ভিউয়ার্স, এটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আমি এটা আপনাদেরকে কাছে থেকেও দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু ভীষণ ভীষণ মজার। আপনারা কিন্তু একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। আর যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।